আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রান্নার রসায়ন। আমি আমার চ্যানেলের জন্য একটি নতুন ব্লেন্ডার কিনেছি আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক ব্লেন্ডারটি কেমন, ব্লেন্ডারটির মোটর কত ওয়াট ক্ষমতা সম্পন্ন, ব্লেন্ডারটি কোন ব্র্যান্ডের, কত বছরের ওয়ারেন্টি দিয়েছে, কিংবা ব্লেন্ডারে কয়টি জগ রয়েছে, কয়টি কি রয়েছে, সব কিছু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করার জন্য এই ভিডিওটি তৈরি করেছি। এবং ভিডিওর শেষের দিকে ব্লেন্ডারটি আমি কোথা থেকে কিনেছি, কত দাম নিয়েছে, সব কিছুই কিন্তু খুব ডিটেলসে দেখিয়েছি। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলের জন্য কিনে ফেললাম মিয়াকো ব্র্যান্ডের 3-in-1 ম্যাজিক বুলেট ব্লেন্ডার। এটার মোটরটা 500 ওয়াট ক্ষমতা সম্পন্ন। বক্সটা আমি আপনাদের ঘুরে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে মিল্কশেক, মিন্স মানে কিমা করতে পারবেন, সাথে আপনারা জুস করতে পারবেন, এবং গ্রাইন্ড মানে হচ্ছে গুঁড়ো মশলাগুলোও কিন্তু আপনারা খুব সহজে এটাতে করতে পারবেন। চলুন আপনাদের সাথে নিয়েই বক্সটা ওপেন করা যাক। বক্সটা খুলতেই পেয়ে গেলাম একটি ইনস্ট্রাকশন বুক এবং ওয়ারেন্টি কার্ড। এই ব্লেন্ডারটার কিন্তু 5 বছরের ওয়ারেন্টি রয়েছে। আর অবশ্যই ব্যবহারের আগে এই ইনস্ট্রাকশন বুকটা কিন্তু খুব ভালো মতো পড়ে নেবেন। এতে প্রত্যেকটা জিনিসের ব্যবহার খুব সুন্দর এবং স্পষ্টভাবে লেখা আছে। আমি আপনাদের একটা পেজ একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি। এখানে ফিগার 12তে লেখা আছে যে জারগুলো এখানে আছে সেই সবগুলোকে আপনারা সাবান পানির সাহায্যে খুব ভালোভাবে ওয়াশ করতে পারবেন। ফিগার 13তে দেওয়া আছে এখানে যে মোটরটা দিয়েছে সেই মোটরটা কিন্তু কোনো মতেই সাবান পানি দিয়ে ওয়াশ করা যাবে না। ফিগার 14তে দেখা যাচ্ছে মোটরটা মোছা হচ্ছে, তার মানে মোটরটা আপনারা টিস্যু বা ভিজা কাপড় দিয়ে মুছে ফেলতে পারবেন। একে একে আমি বক্স থেকে সবগুলো বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে কি কি আছে। প্রথমেই দেখিয়ে দিচ্ছি এখানে একটি মোটর আছে, যে মোটরটি কালো কালার এবং খুবই স্টাইলিশ। এই মোটরটা 500 ওয়াট ক্ষমতা সম্পন্ন। সাথে আছে দুটি ঢাকনা, একটি ঢাকনা প্লেন এবং অপর ঢাকনাটি ছিদ্রযুক্ত। সাথে আছে একটি জুসের জগ, এই বুলেট ব্লেন্ডারের সাথে কিন্তু খুব স্টাইলিশ 4টি মগ রয়েছে এবং প্রতিটা মগের ক্যাপের দিকে কিন্তু আলাদা আলাদা কালার রয়েছে।
দিচ্ছি অল্প একটু বিট লবণ আর দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ পানি। জারের মুখটা খুব ভালো মতো আটকে দিচ্ছি।